সামনে এলইডি লাইট জ্বলবে, গাড়ির সামনের দিকে দিবেন, গাড়ির সামনে যাবে, মাঝখানে থাকলে স্টপ, গাড়ি চলবে না, ব্যাক দিবেন, ব্যাক। এটা শুধু ইউজ করতে পারবেন 3 থেকে 8 বছর পর্যন্ত। লোডটা কিন্তু অনেক বেশি নেই, 80 কেজি। আপনার প্র্যাকটিক্যাল চালায় দেখাই, অনেকে বলবেন যে আপনার তো 80 কেজি না, চালায় দেখেন, তার জন্য আমরা একটু চালায় দেখাই, কারণ আমি 60 কেজির মতো আছি। ঠিক আছে, আমি ঠিক আছে, খুবই সুন্দর দেখেন। চাকা এলইডি লাইট জ্বলবে, খুব সুন্দর এলইডি লাইট, চেনের ডিজাইনটা পর্যন্ত ওরা দিয়ে দিচ্ছে। জি, একদম খুব সুন্দর। আর লেদার সিট, আর্টিফিশিয়াল লেদার, মানে স্টার্ট দিবেন, স্টার্ট হবে। এটার মডেল হলো আপনি 8008P। Inside lane, missing exits, glued to the pavement. Between the lines, I keep my gaze straight ahead as the last stop flies by. No more waiting for the gun to fire. No more walking through revolving doors. I've gone around once, I don't need to go around anymore. Break away, forget yourself. আসসালামু আলাইকুম, আমাদের আছে নতুন আরো একটি ভিডিওতে। বরবন্ত রয়েছে আমরা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলা 1/74 বেবি টয়স। এখান থেকে আসলে আপনারা বিভিন্ন ধরনের বাইকগুলো কিনতে পারবেন। এগুলো যেমন তেমন বাইক না, এগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা বাইক, যেগুলো আসলে বাচ্চারা পেলে কিন্তু খুবই খুশি হয়ে যায়। ঠিক আছে, তো এখানে বাইকগুলো দেখাবো, এগুলোর প্রাইস সম্পর্কে জানিয়ে দেবো। তার পাশাপাশি তাদের কাছে আরো কি কি প্রোডাক্ট আছে যেটা জেনে নিব জাহিদদের কাছ থেকে। জাহিদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? জি ভাই, আমি ভালো আছি। তো জাহিদ ভাই, আপনাদের কাছে কি কি প্রোডাক্টগুলো প্রেজেন্ট করে থাকেন? আমাদের কাছে বাচ্চাদের শুধু বাইক না, বাচ্চাদের কার আছে, দোলনা আছে, স্কুটার আছে, ট্রলি আছে, ট্রাইসাইকেল আছে, এ টু জেড, মানে বাচ্চাদের যত ধরনের টয় হয়, একদম শোয়ার দোলনা থেকে ট্রলি পর্যন্ত সব ধরনের টয় পাওয়া যাবে। আপনি যে প্রোডাক্টটাই আপনার প্রয়োজন, শুধু আমাদের ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কানেক্ট করলে আমাদেরকে শুধু নামটা বলবেন, আমরা গাড়ির দাম বিস্তারিত সব দিয়ে দিতে পারবো। আর বাংলাদেশের 64টা জেলায় নিতে পারবেন, আর ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারির ব্যবস্থা আমাদের। চমৎকার। সো তাদের কাছে কেমন প্রোডাক্ট রয়েছে, কেমন প্রাইসে সেল করতেছে, এটাই আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। আপনাদের প্রপার অ্যাড্রেসটা একটু বলে দিবেন। আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা নিচতলায় 1/74 নম্বর দোকান। দোকানের নাম হলো বেবি টয়। একদম মিনি একটা বাইক আছে এখানে দেখেন। এটা হলো আপনার বয়সটা লেখা আছে হলো 3 থেকে 8 বছর ইউজ করতে পারবেন। এটা স্টার্ট দিবেন, সামনে এলইডি লাইট জ্বলবে, গাড়ির সামনের দিকে দিবেন, গাড়ির সামনে যাবে, মাঝখানে থাকলে স্টপ, গাড়ি চলবে না, ব্যাক দিবেন, ব্যাক। এটা শুধু ইউজ করতে পারবেন 3 থেকে 8 বছর পর্যন্ত। জি, আর এটা ম্যাক্সিমাম ওয়েট, মানে ওজন বহন করতে পারবে 40 কেজি। আর 1 বছরের ব্যাটারি মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 3 বছরের ওয়ারেন্টি আছে। আর যারা ঢাকার বাইরে নিতে চান সেই ক্ষেত্রে আপনাদের কুরিয়ারের ব্যবস্থা আছে, আর ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। আর এটার আমরা পাইকারি প্রাইসটা নিতেছিল 7500 টাকা। জি, এটা কালার আছে, 2টা কালার, একটা ব্লু একটা রেড। যেটার কথা ফার্স্টে বলছিলেন, এটাও লেখা আছে, এটা একটা মিনি বাইক, কিন্তু মডেলটা আপডেট। এটা হলো 3 থেকে 8 বছর। স্টার্ট দিবেন, স্টার্ট হবে, একদম রিয়েল গাড়ির শব্দ দিবে, এলইডি লাইট আছে, পেন ড্রাইভ ইউজ করতে পারবেন। ধরেন এটার ভিতরে যে গান বাজনাগুলো আছে আপনার পছন্দ না, পেন ড্রাইভ ইউজ করতে পারবেন। আর এটা একদম অরিজিনাল বাইক, বড়দের বাইকের মতো, পিক আপ দিলে গাড়ি চলবে। ঠিক আছে, হ্যাঁ, ব্যাগে দোনো দিকেই চলবে, হ্যাঁ, 2 দিকেই মুভিং করবে। প্লাস হলো আপনার সাইডে লুকিং গ্লাস আছে, এটা আমরা খুলে রাখা হয়েছে। আর বাইসেস ধরেন আপনার বাচ্চা এটা পিক আপ দিতে পারে না, কোনো সমস্যা নেই, এখানে পুশ বাটন দেওয়া আছে, এটা চাপ দিলেও গাড়িটা চলবে। পায়ে ব্রেক আছে, গাড়িটা থামাতে পারবে। এটা ম্যাক্সিমাম ওয়েট কত? এটা ম্যাক্সিমাম ওয়েট বহন করতে পারবে 40 কেজি। এখানে লেখা আছে দেখেন, আমরা বাড়তি কোনো কথা বলি না, কোম্পানি যা লেখা দেয় তাই বলতেছি। 3 থেকে 8 বছর, 1 বছরের ব্যাটারি মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। জি, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি, কারণ একটা জিনিস আপনি 8-9 হাজার টাকা দামের একটা জিনিস, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন আপনি। এটার প্রাইসটা হাতে পিক আপ আমরা নিতেছিলাম 9500 টাকা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে হেলমেট গিফট আছে। জি, প্রত্যেকটা বাইকের সাথে। R1 আমরা প্রত্যেকটা গাড়ির নাম বলি, কারণ আমাদের কাছে মডেল অনেক। আপনারা যারাই ভিডিওটা দেখবেন, মডেলটা বললে সঠিকভাবে আমরা বিস্তারিতগুলো বলতে পারবো। হ্যাঁ, এটা তো আরো সহজ হয়ে যায় তাহলে। S1000RR এটার মডেলটা, ঠিক আছে। আর এটা খুবই সুন্দর, একদম আনকমন একটি বাইক। স্টার্ট দিবেন, এলইডি লাইট জ্বলবে, আর খুবই সুন্দর চাকাও লাইট জ্বলবে দেখেন। ঠিক আছে, হ্যাঁ। আর এটা ইউজ করতে পারবেন আপনি 2 থেকে 7 বছর পর্যন্ত। 2 থেকে 7 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। ব্যাটারি হলো 6 ভোল্ট ব্যাটারি, 3 ঘন্টা চার্জ দিবেন, 2 ঘন্টা চলবে, একটানা 2 ঘন্টা চলবে। 1 বছরের ব্যাটারি মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটার হাতে পিক আপ, এটা কিন্তু বাজারে আবার পায়ে পিক আপও পাওয়া যায়, পায়ে পিক আপও আমার কাছে আছে, হাতে পিক আপও আছে। হাতে পিক আপের প্রাইস নিতেছি আমি হলো আপনার কাছে 8500 টাকা। পায়ে ব্রেক, যেখান থেকে প্রোডাক্ট কিনবেন হাতে প্রোডাক্টটা হলো আপনার পায়ে ব্রেক পাবেন, বাচ্চা থামাতে পারবে। জি, অবশ্যই পায়ে ব্রেক থাকবে, যেগুলো হাতে পিক আপ। এটার প্রায় 8500 টাকা। এটা কালার আছে 2টা, একটা রেড একটা সবুজ। যারা একটু বড় বাচ্চাদের জন্য নিতে চান, যারা 3 থেকে 10 বছর ইউজ করতে চান, তারা এই গাড়িটা নিতে পারেন। এটার মডেল হলো R1।
1000 মডেল লেখাই আছে। আর সহজভাবে বললে এটার কার্টুনে লেখা থাকে R1 320 বা 310 বললেই হবে। এটা খুবই সুন্দর একটা গাড়ি, আপনি স্টার্ট দিবেন স্টার্ট হবে, ঠিক আছে, একদম রিয়েল গাড়ির শব্দ দিবে। চাকা এলইডি লাইট জ্বলবে দোনো চাকায় দেখেন আপনি। আর মেমোরি ইউএসবি ইউজ করতে পারবেন। আর হলো আপনার সামনে পিছে দুই দিক থেকে ইউজ করতে পারবেন, সামনে ইউজ করতে পারবেন, পিছনে ইউজ করতে পারবেন। হাতে পিক আপ, পায়ে ব্রেক, ঠিক আছে। 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ার ব্যাটারি। 3 থেকে এটার প্রাইস আগে রেট, এখন একটু এই মালটা রেট কমছে। আগে রেট ছিল এটা 14500, এখন বর্তমান রেট হলো 13500 টাকা। জি, হেলমেট পাবেন, আগে কিন্তু হেলমেটও ছিল না এটার সাথে। জি, আর এগুলো প্রত্যেকটাই চাকায় দেখেন খুবই সুন্দর লাইটিং আছে, পায়ে ব্রেক আছে। আর চালানো শিখে গেলে আপনি সাপোর্ট চাকাগুলো খুলতে পারবেন। জি, কালার আছে দুইটা, একটা ব্লু একটা রেড। আমি তো জেনে নেব যদি কোনো পরবর্তীতে কোনো পার্টস ভেঙে যায় সেটা যদি এক্সপায়ার পার্টস চেঞ্জ করার প্রয়োজন হয়। হ্যাঁ, অবশ্যই আমাদের অপশনটা হলো কি আপনার 1 বছরের হলো রিপ্লেসমেন্ট ব্যাটারি মোটর গ্যারান্টি আছে, 3 বছরের সার্ভিসিং ফ্রি, মানে ইলেকট্রনিক যত সমস্যা হবে আর কোনো কিছু যদি ভেঙে ফেলেন সেক্ষেত্রে আপনি পার্টসের টাকা দিতে হবে, আমরা লাগাই দিতে পারবো। ভাঙলে আমরা কোনো চেঞ্জ দিতে পারবো না, এটা আপনার পার্টসের টাকা পে করতে হবে। একদম বাজারে নতুন একটা হুন্ডা আসছে, এটা হলো R15 মিনি। R15 বড়টাও আছে, এটা একদম মিনি বাজারে। আর এটা কোনো গাড়ির সাথে মিলবে না, পেন্টিং কালার। জি, একদম অরিজিনাল বাইকে যে বড়দের যে কালারটা থাকে। আর এটা রিয়েল চাবি দেখেন, একদম রিয়েল জি। চাবি স্টার্ট দিবেন, চাকায় খুব সুন্দর লাইটিং জ্বলবে। আর সবগুলা গাড়ির 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ার দেখাইছে, এটা কিন্তু 12 ভোল্ট। এই যে দেখেন, আমি খুইলা দেখাই তাহলে জিনিসটা আপনি বুঝতে পারবেন। দুইটা ব্যাটারি 6 দুইটা ব্যাটারি জি। আর এটা মেমোরি ইউএসবি ইউজ করতে পারবেন। আর এটা একদম বড়দের বাইকের মতো, হাতে পিক আপ। এটা 3 ঘন্টা চার্জ দিবেন, এক টানা চলবে 3 ঘন্টা, কারণ এটা 12 ভোল্ট। আর যেটা 6 ভোল্ট এটা 3 ঘন্টা চার্জ দিলে 2 ঘন্টা চলবে, কারণ এটা ব্যাটারি ছোট, ঠিক আছে। আর এটা পায়ে ব্রেক আছে, সাপোর্ট চাকাটা চালানো শিখে গেলে খুলে দিতে পারবেন। জি, এটা চালানো শিখে গেলে খুলে দিতে পারবেন। আর আপনার টাইসে কোনো দাগ আসবে না, রাবারের চাকা। আর এটা ইউজ করতে পারবেন হলো আপনি 3 থেকে 10 বছর পর্যন্ত। খুবই ফ্যাশনেবল একটা গাড়ি। এটা প্রাইসটা আমরা নিতেছি 14500 টাকা। 14500 জি। টাকা। একটা কথা বলে দিই, এগুলো প্লাস্টিক কোয়ালিটি কিন্তু খুবই উন্নত মানের। বাজারে আপনি আমাদের গাড়িগুলো যাচাই করলে বুঝতে পারবেন। আর এই লাইটগুলো যদি আপনার প্রয়োজন না পড়ে আপনি চাইলে অফ করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর এটা মোটর দুইটা, ডাবল মোটর। কারণ ছোট গাড়ির ভিতরে দাম 14500 টাকার কারণে অনেক কিছু এটার ভিতরে ইয়া করছে। আর হেলমেট আছে এটার সাথে জি, কালার দুইটা আছে। আপনার কাওয়াসাকি নিনজা, এই যেটা খুবই সুন্দর জি, একদম অরিজিনাল বাইকের মতো। স্টার্ট দিবেন স্টার্ট হবে, চাকা এলইডি লাইট জ্বলবে, খুব সুন্দর এলইডি লাইট। চেনের ডিজাইনটা পর্যন্ত ওরা দিয়ে দিছে জি, একদম খুব সুন্দর। আর লেদার সিট, আর্টিফিশিয়াল লেদার জি। আর এগুলো হলো 12 ভোল্ট ব্যাটারি। আপনি সামনের দিকে দিবেন, খুবই স্পিডেবল, ঠিক আছে। এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে সামনে দিলে সামনে যাবে, পিছনে হ্যাঁ, মানে রুমের ভিতরে অল্প জায়গায় চলবে যে। আর রোডে চালাইলে তো কোনো সমস্যা নেই। আর এইসব গাড়িগুলো যারাই নেন চেষ্টা করুন প্লেন জায়গায় চালানোর জন্য। হ্যাঁ, আর এগুলো এই যে মেমোরি ইউএসবি সব আছে। আর হলো জি, আর এটা ইউজ করতে পারবেন 3 থেকে 12 বছর পর্যন্ত। প্রত্যেকটার সাথে আপনার চার্জার দিয়ে হ্যাঁ, এটা প্রত্যেকটা আপনার কোনো স্পেয়ার পার্টস কিনতে হবে না। এটার সাথে চার্জার, হেলমেট, লুকিং গ্লাস সব আমরা দিয়ে দিব, ঠিক আছে। আর এটার প্রাইসটা নিতেছি কাওয়াসাকি নিনজা 17500 টাকা। একটা কালার, একটা ব্লু একটা রেড, অ্যাভেলেবেল আমাদের কাছে সব সময়। প্রোডাক্ট অ্যাভেলেবেল, কোনো সময় ফোন দিয়ে জানবেন না যে এটা নাই, জানতে পারবেন যে আরও মডেল আসছে। নেক্সট আছে আপনার R1 লেখা আছে। হ্যাঁ, খুবই সুন্দর, চাকা লাইট জ্বলবে, ঠিক আছে। দোনোটা চাকায় পেন্টিং কালার জি, পেন্টিং কালার। এটা ইউজ করতে পারবেন আপনি হলো 2 থেকে 14 বছর পর্যন্ত জি। আর এটা লোডটা কিন্তু অনেক বেশি নাই, 80 কেজি। আপনার প্র্যাকটিক্যাল চালায় দেখাই, অনেকে বলবেন যে আপনার তো 80 কেজি না, চালায় দেখেন। তার জন্য আমরা একটু চালায় দেখাই, কারণ আমি 60 কেজির মতো আছি, ঠিক আছে। আমি ঠিক আছে, খুবই সুন্দর দেখেন। আর মিউজিক আছে, গান বাজনা সব কিছুই আছে। ধরেন আপনার এই গান বাজনা আপনার পছন্দ না, মেমোরি ইউএসবি ইউজ করতে পারবেন। আর চালানো শিখে গেলে আপনার সাপোর্ট চাকাটা খুলতে পারবেন। আর আপনার টাইসে দাগ আসবে না। অনেকে মনে করে গাড়িগুলো চালাইলে টাইসে দাগ আসতে পারে, কোনো টাইসের উপরে রাবার দেওয়া, ঠিক আছে। আর 1 বছরের ব্যাটারি মোটর গ্যারান্টি আছে, 3 বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে। এগুলো কুরিয়ারের মাধ্যমে দিচ্ছেন? বাংলাদেশের 64টা জেলায় আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা ঢাকার ভিতরে নেবেন তাদের জন্য আমাদের হোম সার্ভিসের ব্যবস্থা আছে, একদম বাসায় পৌঁছায় দিয়ে আসবে। আর প্রোডাক্ট বুঝিয়ে পাবেন, তারপরে টাকা দিবেন। আর ঢাকার বাইরে যারা, তারা অর্ডার কনফার্ম করতে হলে 1000 টাকা বিকাশ করতে হবে, আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে। আমাদের আরেকটা সিস্টেম আছে, যেরকম আপনি ধরেন অনেকে অনলাইনে প্রোডাক্ট কিনা প্রতারণা হয়, সেই ক্ষেত্রে আমাদের সিস্টেমটা হলো আমরা চেকিং ডেলিভারি আপনাকে করে দিতে পারবো। আপনি এখান থেকে লিখে দিব চেক ডেলিভারি, আপনার মাল খুইলা চেকিং করে মাল সেম পাবেন, তারপরে টাকা পে করবেন। আমাদের সব অপশন আছে। আপনার কোনো নিতে পারেন। প্রাইসটা আরেকবার বলে দেন ভাই। এটা প্রাইসটা নিতেছি আমরা 17500 টাকা জি।
ওকে, সো নেক্সট মডেলে চলে যাব আমরা। নেক্সট আসতে আপনার এটা আছে আপনার হলো পালসারের। পালসার, জি ওকে এটা খুবই সুন্দর, একদম রিয়েল চাবি সিস্টেম। স্টার্ট দিবেন, গাড়ি স্টার্ট হবে, প্রত্যেকটা চাকায় ব্যাঙ্গা কোম্পানির লাইট জ্বলবো, ঠিক আছে। আর হলো আপনার মিউজিক আছে, আপনার হলো মিউজিক হরেন সব আছে। আর এটা পছন্দ না হলে বন্ধ করে রাখতে পারবেন। আর হাতে পিক আপ, জি হাতে পিক আপ, পায়ে ব্রেক। হাতে পিক আপ গাড়িগুলো আমরা বারবার কেন বলি, অনেকে আছে সেম গাড়িগুলো পায়ে পিক আপ। পায়ে পিক আপ মালের কিন্তু প্রায় 3,000 3,500 টাকা দাম কম। আমাদের অনেকে মনে করে আমরা একটু দাম বেশি বলি, তার জন্য আমরা বারবার হাতে পিক আপের কথাটা আপনারা বারবার বলতেছি। কেনার আগে একটু যাচাই করে কিনবেন। এটা আপনার প্রয়োজন না পড়লে সাপোর্ট চাকাটা খুলতে পারবেন। জি এলইডি গুলো কিন্তু খুবই সুন্দর। আর চাকার লাইটটা দেখেন আপনার এলইডি কালারিং লাইট, ঠিক আছে। আর এটার প্রাইসটা কত নিচ্ছেন? এটা আপনার ইউজ করতে পারবেন 2 থেকে 10 বছর। এটার প্রাইসটা নিতেছি আমরা 15,500 টাকা হাতে পিক আপ। আর 10 বছরের বাচ্চা জি ইউজ করতে পারবে। হ্যাঁ, আর এটা হলো আপনার হাতে পিক আপ। আর যদি পায়ে পিক আপ নেন আমাদের কাছেই আছে, আপনি বললে পায়ে পিক আপ 12,000 টাকা দাম। 12,000 টাকা। জি এটা প্রাইস কম। জি জিএস যারা মাটিতে চালাইতে চায়, বড় সাইজের। জি 3 চাকা, জি হ্যাঁ এগুলো অনেকে পছন্দ করে। আর এটা মাটির জন্য ভালো আর কি। মাটির জন্য ভালো। জি আর এগুলো হলো আপনার মাটির ভিতরে খুব স্মুথলি চলবে, ডাবল মোটর আর আর্টিফিশিয়াল লেদার সিট, আরামদায়ক। আর আপনার এখানে লেখা আছে মডেলটা জিএস। আমরা বাড়তি কোনো নাম কিন্তু বলি না, গাড়িতে যা লেখা থাকবে তাই বলবো। ওই মডেলটা বললেই জি জি অনেক দোকানদার কি করে আপনার নাম একটা কিন্তু দিয়ে দেয় আরেকটা, আপনি জানেন অন্যখানে যাচাই না করতে পারেন, এমনভাবে বলে। আমি কিন্তু প্রত্যেকটা গাড়ির আপনার ভিডিওতে দেখাই দিচ্ছি কোনটার কী নাম। এটা হলো জিএস। স্টার্ট দিবেন, স্টার্ট হবে, আপনার সামনে দিয়ে দেবেন, গাড়ির সামনে যাবে, মাঝখানে দিবেন, পিছনে আসবে, ব্রেক আছে, ঠিক আছে। আর জি আর্টিফিশিয়াল লেদার সিট, 12 ভোল্ট ব্যাটারি। জি আর পিছনে স্প্রিং দেওয়া আছে, কারণ এটা মাটির ভিতরে চলে স্প্রিং অবশ্যই লাগবে। হ্যাঁ স্প্রিং দেওয়া আছে। এটার প্রাইসটা আমরা নিতেছি হলো আপনার 12 ভোল্টটা নিতেছি হলো 18,500 টাকা। আর এই গাড়িটায় যদি 6 ভোল্ট নেন তাহলে 16,500 টাকা। সিকি লিঞ্জা, এটা খুবই, জি এটাও খুবই সুন্দর। দেখেন এগুলো বাজারে পাবেন না কোনো দোকানে। স্টার্ট দিবেন, স্টার্ট হবে। এটার মডেল হলো আপনার 8008P, ঠিক আছে। এলইডি লাইট জ্বলবে, ডাবল মোটর, 100 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। প্র্যাকটিক্যাল চালায় দেখাই তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। পায়ে ব্রেক আছে, খুব সুন্দর গাড়ি আর স্পিডটা ভালো। আর হলো আপনার মিউজিক, মেমোরি, তারপরে হেলমেট এগুলো তো আছে। এটার সাথে ছোট বাচ্চা 2টা বসতে পারবে, ইজিলি 2জন বসতে পারবে। 3 বছরের বাচ্চা 2টা বসতে পারবে। আর এটার আপনার প্রাইসটা নিতেছি হাতে পিক আপ, দেখছেন 2 চাকায় মোটর, খুবই সুন্দর, দোনো চাকায় মোটর। এটার প্রাইসটা আমরা নিতেছি হলো আপনার 23,500 টাকা হাতে পিকআপ। হ্যাঁ হাতে পিক আপ। আর পায়ে পিক আপ যদি নেন 19,500, পায়ে পিক আপও আছে। আছে আপনার R3 সুপার, ঠিক আছে, এই যে লেখা আছে ভাইয়া, ঠিক আছে। এটা আপনার চাবি সহ নিলে চাবি সহ আছে, চাবি ছাড়াও আছে। চাবি কিন্তু কোম্পানি থেকে দিয়ে দিছে, ব্যাগে আছে, ঠিক আছে। এটা স্টার্ট দিবেন, স্টার্ট হবে, চাকা এলইডি লাইট জ্বলবে দেখেন, ঠিক আছে। আর রিয়েল পেন্টিং কালার, হ্যাঁ এটা কিন্তু প্লাস্টিক কালার না। আর আপনি এটা সামনের দিকে দিবেন, গাড়ির সামনে যাবে, মাঝখানে থাকলে স্টপ, গাড়ি চলবে না, ব্যাগে আসবে। আর হলো আপনার আর্টিফিশিয়াল লেদারের, জি আরামদায়ক খুবই। আর চালানো শিখে গেলে আপনি এটা খুলতে পারবেন, হ্যাঁ এই সাপোর্ট চাকা খুলতে পারবেন। আর এটা ইউজ করতে পারবেন 3 থেকে 12 বছর পর্যন্ত, জি। আর এটা কালার আছে 2টা কালার, একটা রেড একটা ব্লু, 2টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এটার পেন্টিং কালার হাতে পিক আপ আমরা নিতেছি রেড হলো 21,500 টাকা। আর যদি নন পেন্টিং নেন প্লাস্টিক কালার, সেক্ষেত্রে এটা রেড আসবে হলো আপনার 18,500 টাকা। একদম সবচেয়ে বাজারের ভিতরে বেশি চলে যে গাড়িটা R15, জি একদম রিয়েল চাবি সিস্টেম। চাবি দিবেন, আপনি চাইলে প্রত্যেকটা গাড়ি চাবি লাগাই নিতে পারবেন আমাদের কাছ থেকে, চাবি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। স্টার্ট দিবেন, স্টার্ট হবে, ঠিক আছে। চাকায় আপনার এলইডি লাইট জ্বলবে দেখেন, ঠিক আছে। বডিতেও লাইট জ্বলবে। বাজারে কিন্তু এই গাড়িটাই পাইবেন, কিন্তু আপনি চাকায় লাইট পাইবেন, বডিতে লাইট পাবেন না, ঠিক আছে। এটা আপনি মেমোরি, ইউএসবি সব ইউজ করতে পারবেন। মিউজিক আছে, হরেন আছে। আর হাতে পিক আপ, এটার প্রাইসটা নিতেছে আমরা 19,500 টাকা, বডি লাইট সহ যেটা। আর যদি জি আর বডি লাইট ছাড়া যদি নেন সেক্ষেত্রে এটার প্রাইস আসবে হলো আপনার 18,000 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট হবে। এর বাইরে আপনার যারা আমাদের কাছে সব ধরনের বাচ্চাদের ছোট গাড়ি আছে, ওয়াকার আছে, হাঁটা শিকারের
প্লাস আপনার বড় জিপ আছে, সব ধরনের আইটেমে আছে। আপনি আমাদের এই ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে আমরা প্রত্যেকটা গাড়ির দাম ছবি বিস্তারিত আপনাকে দিয়ে দিতে পারবো। কুরিয়ার সিস্টেমটা একবার বলুন। জি, আমাদের কুরিয়ার সিস্টেমটা হলো ঢাকার ভিতরে যদি নেন সেক্ষেত্রে হোম ডেলিভারি, একদম বাসায় প্রোডাক্ট পৌঁছায় দিব, প্রোডাক্ট বুঝা পাবেন তারপরে টাকা দিবেন। আর ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে এসএ পরিবহন বা সুন্দরবনের মাধ্যমে আমরা প্রোডাক্টটা পাঠাই, আপনি প্রোডাক্ট বুঝা পাবেন তারপর টাকা। অর্ডার কনফার্ম করতে হলে 1000 টাকা আগে বিকাশ করতে হবে, আর বাকি টাকাটা হলো মাল ওখানে পৌঁছাবো, মাল বুঝা পাবেন তারপর বাকি টাকাটা দেবেন। এর সুবিধার্থে আপনাদের অ্যাড্রেসটা বলবেন। জি, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, 1/74 নম্বর দোকান, দোকানের নাম বেবি টয়।